Hi everyone, welcome to our YouTube channel. I hope all are doing well and enjoying your holidays. So in this particular video, we will cover the second part of the chapter soil. Clear? So the second part of the chapter soil. Clear? That means that is your science part. Again, one thing. Those who will watch the video, put your name, that means write your name in the comment section of the video. Clear? So don't delay. Let's proceed to the session. That means that is the first part, how the soil is formed. Clear? That is the first part. Clear? In this part, I am going to discuss about what soil contains. What soil contains? माने कि व्हाट इज द मीनिंग व्हाट सॉइल कंटेंट्स माने सॉइल माने मृत्तिका की धारण करे अर्थात मृत्तिकार मध्य की थाके क्लियर क्लियर और नॉट जस्ट टेल मी व्हाट सॉइल कंटेंट्स दैट मींस मृत्तिकार मध्य की थाके क्लियर नाउ सॉइल कंटेंट्स माने मृत्तिकार मध्य थाके की थाके ह्यूमस व्हाट इज दिस H-U-M-U-S spelling ये दिखे देखवे एक बार what is the name humus clear second sand clear second is sand third is clay and the fourth part is pebble clear again the spelling P-E-B-B-L-E P-E डबल बी एल ई पेबल पेबल माने कि नुड़ी क्लियर छोटे छोटे नुड़ी अर्थात छोटे छोटे कि बोले कणा बा पार्टिकल पार्टिकल नय एक्चुअली छोटे छोटे नुड़ी मेन कथा ओके नाउ ह्यूमस कमिंग टू द पॉइंट व्हाट इज ह्यूमस ह्यूमस टा की जिनिस ह्यूमस इज मेड अप ऑफ द remains of dead plants and animals. So what is the meaning? Humus je toiri hoy. Humus ta je toiri hoy. Humus ta Humus ta je toiri hoy. Seta ki theke hoy? Dead plant. Dead mane ki mrito. Plant mane ki udbhid. Mrito udbhid athoba एनिमल प्राणीर मृत उद्भिद बा प्राणीर अंश थे क्लियर ह्यूमस इज मेड अप ऑफ द रिमेन्स ऑफ द डेथ प्लांट एंड एनिमल्स सो मृत उद्भिद अथवा प्राणीर देहावशेष थे रिमेन्स माने होते अवशेष ठीक है रिमेन्स माने बांग्ला बोले अवशेष अर्थात माने मृत প্রাণীর অথবা গাছের অথবা উদ্ভিদ অথবা প্রাণীর দেহাবশেষ থেকে অর্থাৎ দেহ থেকে আমরা কি পাচ্ছি অর্থাৎ মরে গেলে কি হয় পচে যায় না পচে গলে যায় ক্লিয়ার আফটার দ্যাট আমরা কি পাচ্ছি ওখান থেকে যেগুলো যেটা মানে রিমেন পার্ট অর্থাৎ মরার পরে যে পার্টটা পাওয়া যাচ্ছে অর্থাৎ পচা গলা অংশ ঠিক আছে ওখান থেকে হিউমাস ইজ মেড আপ অফ দ্য রিমেন্স অফ ডেথ প্ল্যান্টস অ্যান্ড এনিমালস ক্লিয়ার Again, humus holds the water and provides humus holds the water and provides nutrients provides nutrients for the plants. What is this? Humus is made of The water, humus is, sorry, humus
holds the water মানে হিউমাস মাটির সঙ্গে জলের সঙ্গে মিশে যাচ্ছে and provides provides nutrients nutrients মানে nutrient মানে হচ্ছে nutrition থেকে কথা রয়েছে nutrient পুষ্টি clear nutrients অর্থাৎ পুষ্টি প্রদান করছে for the কাদেরকে দিচ্ছে উদ্ভিদকে দিচ্ছে for the plants বোঝা গেল না বোঝা যায়নি কথাটা বলো just tell me this I hope বোঝা গেছে clear or not আবার বলছি humus টা কি জিনিস humus is made up of the remains of the dead plant and animals অর্থাৎ মৃত প্রাণীর দেহাবশেষ থেকে আমরা যেটা পাচ্ছি মৃত প্রাণী বা উদ্ভিদের দেহাবশেষ থেকে যেটা আমরা পাচ্ছি সেটাকে কি বলে humus বলে clear humus টা কি humus holds the water clear humus holds the water humus জলের সঙ্গে হোল্ড হচ্ছে অর্থাৎ মিশে যাচ্ছে and and provides nutrients অর্থাৎ প্রোভাইড করছে কি nutrients মানে পুষ্টি প্রদান করছে for plants উদ্ভিদের জন্য clear for the plants অর্থাৎ উদ্ভিদ কি করে মাটি থেকে কি করছে জল নিচ্ছে না জলের সঙ্গে কি হচ্ছে শুধু তো জল নিচ্ছে না তার সঙ্গে সঙ্গে অন্যান্য জিনিসপত্র নিয়ে নিচ্ছে অর্থাৎ পুষ্টি প্রদান করছে clear it makes the soil fertile fertile মানে কি f e r t i l e fertile fertile মানে কি উর্বর fertile মানে কি উর্বর অর্থাৎ humus কি করে humus মাটিকে উর্বর করতে সাহায্য করে humus makes the soil fertile clear humus makes the soil fertile অর্থাৎ humus কি করে না মাটিকে কি করে উর্বর করতে সাহায্য করে clear it is usually dark তাহলে এটা কেমন টাইপের দেখতে হয় dark brown clear dark হতে পারে brown হতে পারে or black হতে পারে okay so humus কে দেখতে কেমন হয় কালো হতে পারে brown means বাদামি brown spelling কি b r o w n brown মানে বাদামি or black black means কালো okay dark brown dark brown here is one thing the dark brown okay dark brown means কালো বাদামি টাইপের dark brown means dark comma brown নয় dark brown একটাই কথা so কালো বাদামি টাইপের dark brown or black color হতে পারে কালো বাদামি কালার অথবা কালো কালারের দেখতে তাহলে humus থেকে আমরা কি কি বুঝলাম humus হচ্ছে উদ্ভিদ বা প্রাণীর মৃত্যুর পরে তাদের পচাগলা অংশ থেকে আমরা কি করছি না মানে আমরা আমরা নয় অ্যাকচুয়ালি হিউমাসটা আমরা পাচ্ছি ক্লিয়ার এবার হিউমাসটা কি যেটা মাটিতে মিশছে হিউমাস কি করে না উদ্ভিদের উদ্ভিদকে পুষ্টি যোগাতে সাহায্য করে ক্লিয়ার হিউমাস জলের সঙ্গে মিশে কি করছে উদ্ভিদকে পুষ্টি যোগাতে সাহায্য উদ্ভিদ মানে প্ল্যান্ট ক্লিয়ার প্ল্যান্টকে কি করে না পুষ্টি যোগাতে সাহায্য করে clear it makes the soil eta ki kore na soil mane mati it makes the soil fertile orthat eta mati ki kore urbor korte sahajjo kore it makes the soil fertile jei matite joto beshi humus thakbe sei mati toto beshi ki hobe fertile hobe clear jei matite humus er amount ta joto beshi thakbe sei mati ki hobe toto beshi fertile hobe clear ফর এক্সাম্পল অ্যালুভিয়াল সয়েল অ্যালুভিয়াল সয়েল ইস দ্য অ্যালুভিয়াল মানে কি বাংলায় বলে পলি মাটি ঠিক আছে অ্যালুভিয়াল সয়েল দ্য মোস্ট ফার্টাইল সয়েল ওয়াই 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 ফার্টাইল বিকজ সো মেনি থিংস আর দেয়ার তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি হিউমাসটা বেশি আছে ক্লিয়ার হোয়াট ইজ দ্য কালার অফ দ্য হিউমাস ইজ ডার্ক ব্রাউন কালো বাদামি টাইপের ডার্ক ব্রাউন অর ব্ল্যাক কালো বাদামি টাইপের দেখতে অথবা ব্ল্যাক মানে কালো কালারের ঠিক আছে ডার্ক ব্রাউন অর ব্ল্যাক কালার ক্লিয়ার ক্লিয়ার অর নট জাস্ট টেল মি দ্যাট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট হিউমাস কি জাস্ট তোমাদের জেনে রাখা দরকার দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট ক্লিয়ার আই হোপ দিস প্যারা ইজ ক্লিয়ার দ্যার ইজ নো ডাউট আই হোপ বাট ইফ ইউ হ্যাভ এনি ডাউট এগেন দেন ইউ ক্যান আস্ক মি নো প্রবলেম আই উইল হেল্প ইউ ক্লিয়ার সো নাও টেল মি দ্য সেকেন্ড পার্ট দ্যাট মিন্স ক্লে ক্লিয়ার ক্লে ক্লে মিন্স ক্লে মানে কি ক্লে মানে কাদা ক্লে মানে কি কাদা ক্লিয়ার ক্লে ক্লে কনসিস্ট অফ ভেরি ফাইন পিসেস অফ রক দ্যাট মিন্স কি বলছে দেখো পাথরকে আমরা যে গুঁড়া করি সহজ করে বলি একটা পাথরকে আমরা কি করছি গুঁড়া করছি
ঠিক আছে, গুঁড়া করতে করতে কি হবে, একদম ছোট ছোট কি হবে, ফাইন হয়ে যাবে। প্রথমে রাফ থাকবে, তারপর সেই রাফ যে পার্টগুলোকে তাকে যদি আবার গুঁড়া করি, আবার যদি তাকে গুঁড়া করি, তাহলে আলটিমেটলি আমরা কি পাবো, একদম ধুলার মতো পাতলা পাতলা ছোট ছোট কি বলে পার্টিকেল পাবো, অর্থাৎ কণা পাবো। ইয়েস অর নো? জাস্ট একদম। সো ক্লে কনসিস্ট অফ ভেরি ফাইন পিস অফ রক, দ্যাট মিনস রক মানে এখানে পাথর, ঠিক আছে, পাথরের খুব ফাইন মানে ছোট ছোট ভেরি ফাইন পিসেস অফ রক, ক্লিয়ার, পাথরের খুব ছোট ছোট টুকরা, ক্লিয়ার। ক্লেটা কি জিনিস? ক্লে মানে হচ্ছে ভেরি ফাইন পিসেস অফ রক, ক্লিয়ার, আই হোপ ইট ইজ ক্লিয়ার, ক্লিয়ার অর নট, জাস্ট টেল মি, ওকে। একদম যাকে বলে ধুলা, ঠিক আছে, একদম ছোট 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 পাথরের গুঁড়া, বোঝা গেল? হোয়াট ইজ ক্লে? আই হোপ ইট ইজ ক্লিয়ার। নাও স্যান্ড, স্যান্ড ইজ দ্য গ্রেনি, গ্রেনি পার্ট, ওকে ওকে, স্যান্ড ইজ দ্য গ্রেনি পার্ট অ্যান্ড কনসিস্ট অফ বিগার পার্টিকেলস অফ দ্য রক। স্যান্ড মিনস, স্যান্ড মানে বালি, ক্লিয়ার, স্যান্ড ইজ দ্য গ্রেনি পার্ট, স্যান্ড ইজ দ্য গ্রেনি পার্ট অ্যান্ড কনসিস্ট অফ বিগার পার্টিকেলস অফ রক, ক্লিয়ার, রক মিনস পাথর, ক্লিয়ার, পাথরের বড় বড় পার্টিকেল দ্বারা কি হয়েছে, স্যান্ডকে কি তৈরি করা হচ্ছে, ক্লিয়ার। এগেন পেবলস, পেবলস মিনস, পেবল মানে নুড়ি, ক্লিয়ার, পেবল, পেবল মিনস নুড়ি, পেবলস আর স্মল অ্যান্ড স্মুথ, স্মুথ স্টোনস, পেবল মানে কি, স্মল মানে ছোট ছোট বাট স্মুথ স্টোন, ক্লিয়ার, স্মুথ মানে নরম, ক্লিয়ার, ওকে, স্মুথ স্টোনস, অর্থাৎ তাহলে আমরা কি পেলাম, হিউমাস, কি হিউমাস, দ্যাট ইজ দ্য পিকচার, ওকে, দ্যাট ইজ দ্য পিকচার, দ্যাট মিনস এখানে সো মেনি পার্টিকেল, সো মেনি থিংস আর দেয়ার, মরার পরে যা হয় এখানে দেখবে অনেক পোকা টোকা হয়ে গেছে, ক্লিয়ার, উদ্ভিদ বা প্রাণীর পচা গোলা দেহ থেকে। ক্লে মিনস কাদা, কাদা মিনস একদম ছোট ছোট পার্ট, ক্লে, ওকে। আফটার দ্যাট হেয়ার, স্যান্ড, স্যান্ড মিনস বালি, ক্লিয়ার, হেয়ার, স্যান্ড, ওকে, ক্লিয়ার অর নট, দ্যাট ইজ দ্য থিং, দ্যাট মিনস হোয়াট সয়েল কন্টেন্টস, তো সয়েল কন্টেন্টস হিউমাস, ক্লে, স্যান্ড অ্যান্ড পেবলস, ক্লিয়ার, আই হোপ ইট ইজ ক্লিয়ার, টেল মি ইজ দেয়ার এনি ডাউট। তাহলে মাটিতে কি কি থাকে, স্যান্ড থাকে, ক্লে থাকে, পেবল থাকে, এগেন হিউমাস থাকে, হিউমাস ইজ দ্য মেইন পার্ট, ক্লিয়ার, ক্লিয়ার অর নট, ওকে, আই হোপ ইট ইজ ক্লিয়ার। নাও কামিং টু দ্য নেক্সট পয়েন্ট, সয়েল, সয়েল কন্টেন্টস ওয়াটার, সয়েল কন্টেন্টস ওয়াটার, এর মানে কি, সয়েল কমাটি দ্য মিনিং, সয়েল মানে কি মাটি, কন্টেন্ট মানে কি ধারণ করে, মাটি কি ধারণ করে, জল ধারণ করে, সয়েল কন্টেন্টস ওয়াটার, সয়েল কন্টেন্টস ওয়াটার মিনস মাটি জল ধারণ করে, ক্লিয়ার। হোয়েন, হোয়েন সাম গার্ডেন সয়েল, যখন কিছু বাগানের মাটিকে, ক্লিয়ার, তোমরা কি করবে, বাগানের যে কোনো মাটি তুলে নিয়ে আসবে, হোয়েন সাম গার্ডেন সয়েল ইজ হিটেড, যখন কোনো মাটি, কোনো বাগানের মাটিকে কি করা হয়, গরম করা হয়, ইন আ কন্টেনার, একটা কন্টেনারের মধ্যে, কভার্ড উইথ আ লিড, অর্থাৎ একটা লিড যদি থাকে, অর্থাৎ কোনো একটা পাত্রের মধ্যে, কন্টেনার মানে কোনো একটা পাত্র, ক্লিয়ার, পাত্রের মধ্যে কি হচ্ছে, কিছু মাটি রেখে দিলাম, মাটি রেখে কোনো সেটাকে গরম করলাম, ক্লিয়ার, এবং সেই পাত্রটা কি করতে, উপর থেকে ঢাকা দিয়ে দিতে হবে, অর্থাৎ লিড দিতে হবে, ক্লিয়ার, কভার্ড উইথ এ লিড। ড্রপস অফ ওয়াটার, এটা মানে কি, ড্রপস অফ ওয়াটার, ড্রপস অফ ওয়াটার মিনস জলবিন্দু, ড্রপস অফ ওয়াটার আর নোটিসড অন দ্য, অন দ্য ইনসাইড অফ দ্য লিড, লিড মানে পাত্রের যে ঢাকনা, পাত্রের ঢাকনার উপরে, অর্থাৎ এখানে পিকচারে যদি দেখো, ইফ ইউ ওয়ান্ট টু সি দ্য পিকচার দেন হেয়ার, ক্লিয়ার, অর্থাৎ পাত্রের ঢাকনার কি হচ্ছে, উপরে কি হচ্ছে, কিছু পরিমাণে কি, ওয়াটার ড্রপ, ওয়াটার ড্রপ মিনস জলবিন্দু, হোয়াট ইজ দ্য মিনিং, ওয়াটার ড্রপ মিনস জলবিন্দু, অর্থাৎ অনেক ছোট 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 কি হয়, জলবিন্দু জমা হচ্ছে, ক্লিয়ার। তাহলে আবার বলে দেবো ব্যাপারটা, জলবিন্দু জমা হচ্ছে, দিস শোজ দ্যাট, দিস শোজ দ্যাট, এটা এটা দেখায় যে দিস শোজ দ্যাট
The soil contains water. এর থেকে আমরা কি বুঝতে পারছি? মাটিকে গরম করছি, তো মাটিকে গরম করলে যে পাত্রে গরম করছি সেই পাত্রের উপরে যদি কোনো ঢাকা দিয়ে দিই তাহলে আমরা কি দেখতে পাবো? সেই ঢাকায় কি দেখবো? সেই ঢাকার ভেতরে অর্থাৎ ইনসাইড পার্টে কি দেখবো? ছোট ছোট কি হচ্ছে? জলবিন্দু জমা আছে। তাহলে এখান থেকে বুঝবো জলটা কোথা থেকে গেলো? আকাশ থেকে উড়ে ইজ ইট না মাটি থেকে এসছে যেটাকে আমরা গরম করছি? অবভিয়াস মাটি থেকেই আসছে। তো মাটির মধ্যে জল ছিল, সেই জলটা গরম করার জন্য হিট হয়ে গিয়েছে, স্টিম হয়ে গেছে, অর্থাৎ বাষ্প হয়ে গেছে, উপরে উঠছে। ক্লিয়ার? এবং উপরে যে কি হচ্ছে না, যে আমরা পাত্রতে করছি অর্থাৎ যে কন্টেনারে আমরা জলটাকে গরম করছি, জল নয় সরি মাটিটাকে গরম করছি, ওই মাটির কন্টেনারের কি হচ্ছে উপরে ছোট ছোট জলবিন্দুর আকারে জমা হয়েছে। জলবিন্দু মানে কি? ওয়াটার ড্রপস, ড্রপস অফ ওয়াটার। ক্লিয়ার? দিস শোজ দ্যাট সয়েল কন্টেন্স ওয়াটার, মানে মাটি জল ধারণ করে। ক্লিয়ার? দ্য ওয়াটার ইন দ্য সয়েল, ফর্মস ভেপার ওয়েন হিটেড। ওয়াটার অফ দ্য সয়েল মানে মাটির মধ্যে যে জলটা ছিল ফর্মস ভেপার ওয়েন হিটেড, যখন আমরা গরম করছি তখন কি হচ্ছে না এই সয়েলগুলো, এই যে জলগুলো কি হচ্ছে না ভেপার হয়ে গেছে, অর্থাৎ বাষ্প হয়ে গেছে। ভেপার মানে কি? বাষ্প। বাষ্প হলে কি হয়? উপরে দিকে উঠে। তোমরা জল ফোটালে দেখবে ধোঁয়া মতো উঠে না? তোমরা যখন জলকে যখন হিট করে যখন ফোটাও তখন দেখবে ধোঁয়া মতো একটা উঠে, সেটা কি? হোয়াট ইজ দিস? দ্যাট ইজ কল স্টিম অর বাষ্প। ক্লিয়ার? ওয়েন হিটেড। এগেন দ্য ওয়াটার ভেপার্স, দ্য ভেপার্স টাচেস দ্য লিট, ক্লিয়ার? দ্য ভেপার টাচেস দ্য লিট অর্থাৎ পাত্রের উপরে জলকে টাচ করে, অ্যান্ড কুলস ডাউন অর্থাৎ কি হচ্ছে ঠান্ডা হয়ে যায়, কুলস ডাউন টু ফর্ম দ্য ড্রপলেটস অফ ওয়াটার। ক্লিয়ার? তাহলে কি হলো ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে কি যে ওয়াটার যে কোনো মাটি মাটিকে যদি আমরা কোনো একটা কন্টেনারের ভিতরে রাখলাম, রেখে কি করলাম, তাকে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে তাকে গরম করলাম, গরম করলে কি হবে? ঢাকার যদি ভেতরে ঠিক আছে অর্থাৎ আমরা লেডের যে ইনসাইডে ঠিক আছে অর্থাৎ ইনার পার্টে কি হবে? ছোট ছোট জলবিন্দু জমা হবে। কেন জমা হয়? ওয়াই? বিকজ মাটি থেকে কিছু পরিমাণে জলীয় বাষ্প অর্থাৎ মাটি থেকে কিছু পরিমাণে জল জলীয় বাষ্প আকারে গরমের জন্য মানে খুব হিট করার জন্য কি হচ্ছে না স্টিম হয়ে যায়। এই স্টিম হয়ে কি হয় না ওয়াটার লেটের অর্থাৎ কি কি বলে ঢাকার উপরিপ্রান্তে কি হয় জমা হয়। ক্লিয়ার? এর থেকে আমরা বুঝতে পারি কি না মাটির মধ্যে জল আছে। ক্লিয়ার? সিম্পলি তোমরা মাটি দেখেও করো না করো হোয়াট এভার, তোমরা সবাই তো দুধ গরম তো বাড়িতে দেখেছো, দুধ গরম করা দ্যাট মিনস বয়লিং অফ মিল্ক, ডেফিনেটলি বয়লিং অফ মিল্ক। সো ইন দ্যাট পার্টিকুলার টাইম ইউ অলসো নোটিস দ্যাট ইন দ্য ইনার পার্ট দ্যাট মিনস ইনার লিট অফ দ্য বডি দ্যাট মিনস ইনার সাইড। ক্লিয়ার? সো দেয়ার ইজ অলসো সাম ওয়াটার ড্রপলেটস প্রেজেন্ট। ক্লিয়ার? হোয়েন ইউ হিটেড দ্য মিল্ক ইন দ্যাট পার্টিকুলার টাইম ইন দ্য ইনার পার্ট অফ দ্য বডি দ্যাট মিনস ইনার পার্ট অফ দ্য লিট দের ইজ সাম ওয়াটার ড্রপস, ওয়াটার ড্রপলেটস। ক্লিয়ার? ওয়াই? সেম রিজন, মিল্কের মধ্যে কি আছে? ওয়াটার আছে। হিট করলে কি হচ্ছে? সেই ওয়াটারটা স্টিম হচ্ছে, স্টিম হয়ে কি হচ্ছে না ওটা স্টিম মানে কি বাষ্প হচ্ছে, বাষ্প হয়ে কি হচ্ছে উপরে দিকে উঠছে, এবং উপরে যেহেতু ঢাকা দেওয়া আছে সেই ঢাকা গায়ে কি হচ্ছে জমা হচ্ছে। ক্লিয়ার? সেম থিং। ওকে, সো দ্যাট ইজ দ্য থিং। ওকে, উই উইল ডিসকাস টুডে আপ টু দিস পয়েন্ট, এগেন ইন দ্য নেক্সট ক্লাস উইল ডিসকাস দ্য রিমেনিং পার্ট। সো দ্য ব্রিফ রিভিশন, সয়েল কন্টেন্টস, ওয়াটার, সয়েল কিভাবে মাটিতে যে জল থাকে কিভাবে প্রমাণ করবো, হাউ টু প্রুভ, হাউ ইউ ক্যান প্রুভ, কিভাবে না মাটিকে কি করতে হবে কোনো পাত্রের মধ্যে রেখে গরম করো। ক্লিয়ার? তোমরা গরম করলে কি হবে না মাটি থেকে জলগুলো কি হবে জলীয় বাষ্প আকারে বেরাবে এবং পাত্রের উপরে কি হবে অর্থাৎ লিডে কি হবে জমা উপরিপ্রান্তে। তো এখান থেকে আমরা বলতে পারি কি যে মাটিতে জল থাকে। ক্লিয়ার? আই হোপ ইট ইজ ক্লিয়ার। ওকে, এগেন হোয়াট সয়েল কন্টেন্টস, সয়েল কন্টেন্টস হিউমাস স্যান্ড ক্লে পেবলস। ক্লিয়ার? আই হোপ ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড। সো দ্যাট ইজ ইউর হোম টাস্ক, দ্যাট ইজ ইউর হোম টাস্ক। ক্লিয়ার? সো দ্যাটস অল ফর টুডে, উইল মিট ইন দ্য অ্যানাদার ভিডিও, টিল দেন টাটা, বাই বাই।